Good morning, everyone. I hope all of you are fine. So in the last class, we started grammatical mistakes or grammatical errors. We will discuss a few more rules on grammatical mistake or errors, okay? In last class, probably we started adjectives, okay? Adjectives often confused, okay? So, আমরা সম্ভবত নাউন শেষ করেছি কজ রিজন সিন সিনারি দেন পোয়েম পোয়েট্রি লেটার সো লেটস ডিসকাস স্টার্ট দ্য অ্যাডজেক্টিভস অফেন কনফিউজড অ্যান্ড আই থিঙ্ক উই স্টার্টেড ফিউ অলসো মাচ অ্যান্ড মেনি Much is used for uncountable nouns. Many is used for countable nouns. And of course, much and many, both are used for plural. Okay? Much is used for uncountable nouns. We can't count, but we can measure. And many is used before countable nouns. Okay? I think the examples are very, very easy. Now come to the next one. Many, the word many, if followed by and singular and plus singular noun, that means that it will take singular verb. Okay, it will take single, the verb will be singular. If this noun is singular, the verb will be singular. Okay, so many a man was listening to him. The verb will be according to singular. The verb will be according to singular. Just mone rakho, manir pore a ashle tokhon singular hoy, manir purbe a ashle many, a great many, then it will be plural. Then it will be plural. It will mention an indefinite number. এটা যদি প্রথমে থাকে সবসময় মনে রাখো এটা একটা অনির্দিষ্ট সংখ্যক আমরা জানি এ হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল তো যদি কোনো অ্যাডজেক্টিভ কিংবা নাউনের পূর্বে আসে তখন আসলে অনির্দিষ্ট সংখ্যক বোঝানো হয় অনির্দিষ্ট ইনডেফিনিট নাম্বার That's why it is always plural. Okay, a number of is also plural. Okay. Okay, just 1 minute.
Okay, so many, a great many, a good many, these are plural. That means they will take the plural verb. The verb will be plural. Okay, the verb will be plural. Okay, now come to the next one, and I think this is another important one. The differences between few, among few, a few, and the few. Among few, a few, and the few. So few means not many and emphasizes the smallness of number. So few gives a negative sense, small in number. But a few means at least some. Few, the few also actually emphasizes small in number, but the whole number. But the whole number. Let's have a look at the example. Then I think you will understand the differences. I have few friends. That means I have not many friends, just a few. Probably it's more than one. Okay. So all she wanted, a few moments on her own. That gives a positive sense. She wants just a few moments. She kichu shomoy chai. Okay. So it gives a positive impression. A few. Okay. And few, of course, the few. The few emphasizes very little in number, but the whole number. The few remarks that he made was very poignant. Okay, she khubi kom remark koreche, kintu jegulo koreche, je koyekta koreche, she koyektai ki chilo, khubi touching chilo, khubi moving chilo. Poignant means touching, moving, etc. Okay, so he made very few remarks. Kubi kom remark koreche. Ekta to beshi hole duto. Kintu ei duto remark ki kubi affecting chilo, kubi touching chilo. Same also, few and a few, the few, these are used before countable nouns, and little, a little, the little, these are used before uncountable nouns. But the meanings are same. The meanings are same. Okay. They had little money to spend. Tar mane tader khubi kom taka ache. Tader khubi kom taka ache. Eta diye ekta bujhacchi je tader beshi taka nai. Tader khub kom taka ache. She saves a little money every month. Etate ortho bujhacche tar jodio kom taka ache. She kom taka thekeo kintu she kichu taka save kore. So it gives a positive sense. Okay? It gives positive sense. And the little, same also the few. Okay, it also emphasizes small in number, but the whole number. The little grain that he had spoiled in the rain. Tar je alpo poriman, khubi alpo poriman, grain chilo, shegulo she kothay spoiled kore feleche. Small amount, but all that is there. Tar shobguloi kintu chole geche. Etai bujhacche. Okay, so that's the difference between among few, a few. A few, a little, the little. Okay. Suppose there is another example regarding little, the difference. Little gives negative sense, a little gives positive sense. Just see, he slept little and felt no better. She khub alpo poriman ghumiyeche ebong bhalo bodh korche na. Amra onek shomoy jokhon khub tired thaki, amra oneker erokom tendency ache jara khub অল্প ঘুমায়, ঘুম থেকে যখন তাদেরকে জেগে জাগিয়ে তোলা হয় তাদের তারা ভালো বোধ করে না। আবার অনেকে আছে যারা একটুখানি ঘুমিয়েও কিন্তু ভালো বোধ করে। তুমি দেখবে আমাদের মধ্যে কে আছে এটা। আমি একটুখানি ঘুমিয়েছি এরপর যদি আমার ঘুমটা ভেঙে যায় আই ডোন্ট ফিল ওয়েল, বাট ইউ উইল ফাইন্ড ফ্রেন্ড দ্যাট ইফ হি ক্যান স্লিপ আ লিটল অ্যান্ড দেন ওয়েকস আপ হি অর শি ক্যান ফিল ওয়েল। তোমাদের অনেকে আছে যারা বলছে আমাকে আমি 5 মিনিট ঘুমাই ভালো বোধ করি, কাজে তখন এ লিটল আর দ্য লিটলের পার্থক্যটা হচ্ছে এটাই। ওকে, হি স্লেপ্ট লিটল অ্যান্ড ফেল্ট নো বেটার। আরেকটা বলা যায় হি স্লেপ্ট লিটল অ্যান্ড ফেল্ট বেটার। সো এ লিটল গিভস পজিটিভ সেন্স, আমি অল্প পরিমাণ ঘুমিয়েও কিন্তু ভালো বোধ করতে পারি। আবার অনেকে আছে ভালো নাও করতে পারি, যাদের আসলে ঘুমটা ভেঙে গেলে তারা ভালো বোধ করে না। সো ইট গিভস নেগেটিভ সেন্স ইন দ্য সেন্স। ওকে, আই স্লেপ্ট লিটল অ্যান্ড ফেল্ট নো বেটার, আমি এত কম পরিমাণ ঘুমিয়েছি যে আমার এখন ভালো বোধ হচ্ছে না। আবার অনেকে আছে
5 minutes একটুখানি rest নিলেও কিন্তু ভালো বোধ করে he slept a little and felt better so it gives positive sense আমরা কখন ওটা ব্যবহার করছি কখন এটা ব্যবহার করছি যখন আমরা নেগেটিভ সেন্সের ক্ষেত্রে little টা ব্যবহার করছি he slept little সময়টা যদিও একই সময় আসলে হয়তোবা কিন্তু আমরা অনেকের ক্ষেত্রে সে ভালো বোধ করে অনেকের ক্ষেত্রে করে না a kind of positive sense a kind of negative sense so that's the difference between little and a little and the little the whole amount small in number small in amount but the whole amount okay now come to the next one is another very very important example I think you can find in your exam like this this further the difference is between these two further okay now comes to the first one first further f a r t h e r this further we know that the adjectives have three form positive comparative and superlative three form of degrees okay positive degrees comparative degrees and superlative degrees okay so positive structure used in the positive structure we do not compare anything but in case of comparative we compare two things okay so this further actually has come from the word far that indicates distance okay so this further is the comparative degree that indicates distance more distant okay further indicates more distant eta far theke esche far further farthest that's the superlative form farthest okay and the second one this further actually is a preposition okay so that means more additional okay additional so you must be careful where we will use the first one and where we will use the second one okay so in the first example which one is correct New York is further or the another further than London second one ma'am second one yes it indicates distance okay it indicates distance okay so in case of comparison then we will use the comparative degree this one is not actually comparative degree eta kintu comparative degree bujhacche na okay and in the second one I want further or further information the first one I want additional information okay so that's the first one further তো পরীক্ষায় এই ধরনের ছোটখাটো এগুলো আসে যারা এগুলো জানে না আসলে তারা হয়তো পারবে না আর কি ওকে নাও কাম টু ফিউ মোর অ্যাডজেক্টিভস ওয়াউন্ডেড দ্য ডিফারেন্সেস বিটুইন ওয়াউন্ডেড ইনজুরড অর হার্ট ওকে এখানে আমরা সবসময় কিন্তু এগুলো র্যান্ডমলি আসলে ইউজ করি আসলে এগুলো র্যান্ডমলি ইউজ করা যায় না এখানে একটু পার্থক্য আছে পিপল আর ইনজুরড অর হার্ট অ্যাজ আ রেজাল্ট অফ অ্যান অ্যাক্সিডেন্ট অ্যান্ড ওয়াউন্ডেড অর অ্যাক্সিডেন্ট যে আহত হয় হচ্ছে ইনজুরড অর হার্ট হি ওয়াজ ইনজুরড ইন আ মোটর অ্যাক্সিডেন্ট কাজে আমাদের দেশে তো যুদ্ধহস্ত নাই কাজে আমাদের দেশে যদি কিন্তু আহত হয় তখন আমরা সবসময় আসলে ইনজুরড অর হার্টটা ব্যবহার করি যেখানে যুদ্ধহস্ত আছে সিরিয়া ওখানে যদি বোমার আঘাতে আহত হয় তখন তাকে সবসময় ওয়াউন্ডেড বলা হয় Now come to the next one that there is differences in spelling you must be careful later letter this first one actually has come from the adjective late take later esche for comparative degree for comparative degree late later okay and this letter actually means order when we describe order ekta kromo bujhay sei kromer prothom ta ke bola hoy former that there is another letter. She came later than I okay She came later than I was actually it is like that
It is used as conjunction, and conjunctions actually combine what? Conjunctions combine two similar components. So this is a clause, and there will be another clause. She came later than I was, or later than I came. So the similar verb we can delete sometimes, not always. আমরা similar verb থাকলে অনেক সময় সেই ভাবটা delete করতে পারি. So after the conjunctions, the pronouns must be in subjective form. It is later than me, not me. Don't use me. Okay? আমরা he is taller than me. Don't use me after the conjunctions. Okay? Because conjunctions actually combine words. So if you just use me, that will be the objective form. We know that the pronouns have three forms, like the adjectives. Adjectives have 3 degrees, but in case of the pronouns, according to case marker, they have 3 forms. One is the nominative case marker, objective case marker, and another one is a possessive. Okay, possessive pronouns. Okay, so nominative case markers are called subjective form, objective form, and possessive form. আমি জানি না তোমরা জানো নাকি সেটা. Pronouns গুলোর তিনটা form আছে. I, me, my. Me is used in the objective case, and I is the subjective case, nominative case. I take the nominative case. Okay. So in such sentences, when you compare or contrast, you will find that you actually combine two sentences. He is tall, I am tall. If you just combine these two sentences, he is taller than I am. অথবা আই এম টলার দেন হি ইজ. জিনিসটা হচ্ছে এভাবে. ওখানে কিন্তু একটু তোমাকে কম্পেয়ার যখন করবে, কাউকে না কাউকে তো টল বানাইতে হবে. ওকে, সো আই এম অ্যাজ টল অ্যাজ হি. দ্যাট মিনস আমি তার মতো লম্বা, কিন্তু তার চেয়ে বেশি লম্বা নই. সো আই এম নট টলার দেন হি. আমি তার মতোই লম্বা. আই এম অ্যাজ টল অ্যাজ হি. দ্যাট মিনস আই এম নট, হোয়েন ইউ চেঞ্জ দ্য ডিগ্রি, I am not taller than he, not him. Tumra just simply mone rakho, after the conjunction, the pronoun must be in subjective form. Eta mone rakhle tomader tokhon eta I hobe na ki me hobe. Karon tomader grammatical errors e tumra dekhbe eta ashe, ei dhoroner example gulo. Okay. So she came later than not me. Actually, it's I. That means I came. This conjunction then actually combines these two clauses. এখানে দেখো আমরা later এর সাথে I এর কিন্তু combination করতে পারি না. এখানে later টা হচ্ছে adjective হিসেবে এসেছে, এখানে I টা হচ্ছে pronoun হিসেবে এসেছে. তাহলে pronoun এর সাথে adjective এর কিন্তু combination হচ্ছে না. একই জাতীয় word, similar word কিংবা phrase কিংবা clause কে কিন্তু conjunction গুলো combine করে, তোমাদের মনে রাখতে হবে এটা. Okay, now come to the example of the second one. This one, letter. এখানে কিন্তু আরেকটা আছে letter, L-E-T-T-E-R. ওটা তো আমরা জানি, example. ওই letter অর্থ হচ্ছে কি? চিঠি. Okay, ওটা কিন্তু আমরা দিচ্ছি না এখানে, কারণ ওটা সবাই জানে তাই. Okay, Scott and Dickens. আমরা এখানে দুইজনকে compare করছি. This is the former writer, this is the letter one. কাজে আমরা পরে যখন লিখবো, যাকে mention করবো, তখন এখান থেকে letter or former we will use. Scott and Dickens, okay, Charles Dickens, are both excellent writer, but I prefer the latter. That means I prefer whom? Am kake pasondo korchi, Scott or Dickens? I prefer Dickens latter. Porobortti jon ke ami pasondo korchi, that's the former. Former hocche Scott, kintu ami bolchi I prefer the latter. That means I prefer Dickens. So when we compare two things, and when there is an order, okay, so if you want to mention the first one of the order, then you will use the word former, and when we mention the second one of the order, then actually we mention letter, L-E-T-T-E-R, letter. Okay, now come to the next one, the differences between sick and ill.
এটাও কিন্তু খুবই ক্রুশাল ডিফারেন্স তোমাদের জন্য, তোমাদের অবশ্যই জানতে হবে কখন আমরা অসুস্থ হই সিক ইউজ করি, কখন আমরা ইল ইউজ করি। টু বি সিক জেনারেলি মিন্স টু বি ইনক্লাইন্ড টু ভমিট আর টু বি টেম্পোরারিলি ইন ডিসপোজড কন্ডিশন, ওকে, টেম্পোরারিলি ইন ডিসপোজড কন্ডিশন। এটা হচ্ছে সিক, সিক হচ্ছে হঠাৎ করে যে অসুস্থ হওয়া, সেটা সেটাই। ইট ক্যান বি এ কাইন্ড অফ ভমিটিং ফিলিং আর টেম্পোরারিলি ইন ডিসপোজড কন্ডিশন। ইউ ক্যান হ্যাভ লাইক হেডেক আর ইউ ম্যা ফিল আনওয়েল, ওকে, অল অ্যাট ওয়ান্স, ওকে। সো দ্যাট ইজ কল্ড সিকনেস। তুমি হঠাৎ করে যে অসুস্থ হয়ে গেছো, সুস্থ মানুষ আমি অসুস্থ হয়ে গেছি, দ্যাট ইজ কল্ড সিকনেস। বাট ইফ দ্যাট সিকনেস, ইফ দ্যাট সিকনেস লাস্ট লং, ইফ দ্যাট সিকনেস লাস্ট লং, দেন উই কল ইট ইলনেস, ওকে। আই ফিল সিক টুডে, ওকে, আই ফিল সিক টুডে, হি হ্যাজ বিন ইল ফর ওভার আ ইয়ার। সো টু বি ইল ইজ টু বি ইন ব্যাড হেলথ। তোমার সিকনেস যদি এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য এটা থাকে, প্রিভেল করে, তখন তাকে আমরা সিক, আর তখন সিকনেস থাকে না, তখন সেটা ইল হয়ে যায়। হি হ্যাজ বিন ইল সিন্স ফ্রাইডে, হি হ্যাজ বিন ইল ফর আ উইক, তখন আমরা কিন্তু সিক ইউজ করবো না। আই ফিল সিক টুডে, দ্যাট ইজ টেম্পোরারিলি ফিল আনওয়েল, ওকে, আই ফিল আনওয়েল টুডে, দ্যাট ইজ। বাট ইফ দ্যাট সিকনেস লাস্টস লং, দেন ইট বিকামস ইলনেস। সো ইন দ্যাট কেস ইউ হ্যাভ টু ইউজ হ্যাজ বিন ইল। হোয়েন উই ইউজ, উই নো দ্যাট উই কন্টিনিউ আ ওয়ার্ক ফর আ লং টাইম, দেন উই হ্যাভ টু ইউজ আদার স্ট্রাকচার, ওকে। উই ডোনট ইউজ পাস্ট ইনডেফিনিট আর প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, ওকে। দিস ইজ দ্য পাস্ট পারফেক্ট স্ট্রাকচার। হি হ্যাজ বিন ইল ফর ওভার আ ইয়ার, সো ইউ মাস্ট বি কেয়ারফুল, নট হি ওয়াজ ইল ফর ওভার আ ইয়ার। যখন এখানে একটা টাইম মেনশন থাকবে, তখন তোমাকে হ্যাড বিন অথবা হ্যাজ বিন ব্যবহার করতে হবে, নট পাস্ট ইনডেফিনিট। এটা লাস্ট উইক যদি বলি, তখন আমাদের হ্যাড বিন বলতে হবে, ওকে। যখন অতীতকাল বুঝাবে, তখন আমাদের কি করতে হবে, পাস্ট টেন্স ইউজ, পাস্ট পারফেক্ট স্ট্রাকচার ইউজ করতে হবে, ওকে। Do we have any more? Okay, so so these are the confusing adjectives. Now we have verbs, okay. Sometimes we may be confused about verbs also, okay. So these are the differences between some verbs that we have or we use in our conversation, in our writing, etc. Okay, the differences between these two. Okay, the differences between these two. Actually, there is one verb, one is noun. One is verb, one is noun. The first one is verb, second one is noun. Okay, second one is noun. Okay, cite. Cite means to make reference, to show as examples. Okay, to show as example. That is the first cite, C-I-T-E. There is spelling difference. Okay, and the second cite, site means location. Site means, I think you are familiar with this one, S-I-T-E, the site of Chuet is beside Kaptai Road, okay? So you, I think this site is familiar to us, location, location. And this site, the first one, C-I-T-E, that site means to show, to give as example. He didn't cite any source for his assertion. She kono source mention koreni. New houses are being built on the site near river, near the river, or you can say the site of Chuet. The site of Chuet is near Kaptai Road. Okay, so that's the difference between the first site and the second one. Okay, you must be careful about spelling.
Okay, now come to the next one. I think next one is very, very familiar to you. Discover and invent. The difference is between discover and invent. Discover is used for what? Discover kisher jonno byabohar kora hoy? Ekhane to example ache, tarporo bolo dekhi discover kokhon amra discover use kori, kokhon amra invent use kori. মানে করে বা ওটা আমরা তো জানতাম না, জিনিসটা যদি বের করি তাহলে ওটা ডিসকভার, আর কোন একটা জিনিস আমি ক্রিয়েট করলাম তাহলে ওটা ইনভেন্ট আর কি। হ্যাঁ, ওটা ইনভেন্ট আর কি। এই যে সায়েন্সের জন্য আমরা বলছি সায়েন্টিফিক ইনভেনশন, জিওগ্রাফিক্যাল ডিসকভারি, তুমি সিম্পলি মনে রাখার সুবিধার ক্ষেত্রে আর কি। জিওগ্রাফিক্যাল থিংস গুলো আগে থেকে ছিল, এক্সিস্টেড থিং হিসেবে ছিল, তো ওগুলো যখন আবিষ্কৃত হয়, বর্তমানে তো জিওগ্রাফিক্যাল থিংস গুলো আর আসলে আবিষ্কার হওয়ার সুযোগ নাই, সবগুলো মোটামুটি পৃথিবীর সবকিছু এখন উপগ্রহের মাধ্যমে সব আবিষ্কৃত। আগে থেকে মানুষ যেটা আবিষ্কার করেছিল, এই যে কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, ওটাও বলতে পারো আমেরিকা ওয়াজ ডিসকভার্ড বাই কলম্বাস। আগে যে আমেরিকা পৃথিবীর মহা সমুদ্রের ওই প্রান্তে যে একটা মহাদেশ আছে, আজ থেকে কত কলম্বাস কত সালে আবিষ্কৃত করেছিল মনে আছে? এই যে 1500 শতকের শেষের দিকে, 1401 থেকে 1500 পর্যন্ত, এটা হচ্ছে 1500 শতক। আমরা হচ্ছে এখন 2000 সাল থেকে 2100 পর্যন্ত, এটা হচ্ছে 1500 শতাব্দী। তাহলে ওটা হচ্ছে 1500 শতকের শেষের দিকে। Probably the specific time is 1496. Columbus discovered America. Okay, so America was actually existed there, but no one knew that. ওখানে আমেরিকা ছিল, কিন্তু আসলে কেউ জানতো না, যেহেতু এটা পৃথিবীর ভূখণ্ড থেকে আলাদা ছিল। পৃথিবীর ভূখণ্ডে তিনটা মহাদেশ হচ্ছে লাগানো, তিনটা, এশিয়া, আফ্রিকা, ইউরোপ। হ্যাঁ, তিনটা ভূখণ্ড হচ্ছে লাগানো, আর মহাদেশগুলো হচ্ছে আলাদা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। হ্যাঁ, সো একসময় মানুষ মনে করতো যে এই তিনটা মহাদেশে এটাই পৃথিবী, পরবর্তীতে বাকিগুলো আবিষ্কৃত হয়। এই যে আমেরিকা, অস্ট্রেলিয়া, এগুলো কিন্তু পরবর্তীতে আবিষ্কৃত হয়। ওকে, ইউরোপিয়ানরা করে আর কি বেশিরভাগ এই ধরনের ডিসকভারি গুলো। নেক্সট ওয়ান ইজ এডিসন ইনভেন্টেড গ্রামোফোন। এডিসন ইনভেন্টেড গ্রামোফোন। সো দিস জিওগ্রাফিক্যাল ডিসকভারি, সায়েন্টিফিক ইনভেনশন। ফর সায়েন্টিফিক থিংস ইউ ক্যান ইউজ দ্য ওয়ার্ড ইনভেন্ট। ওকে, দিস টু আর ভার্বস। ওকে, নাও কাম টু দ্য নেক্সট ভার্ব। নেক্সট ভার্ব আই থিঙ্ক ইজ অলসো অ্যানাদার ইম্পর্টেন্ট পেয়ার। ওকে, টু স্টে, স্টে, রিমেইন। স্টে হচ্ছে অবস্থান করা, থাকা, আর রিমেইন হচ্ছে আসলে অবস্থান করা না, রিমেইন হচ্ছে অবশিষ্ট থাকা। স্টে হচ্ছে কোন একটা জায়গায় কিছু সময়ের জন্য অবস্থান করা, আর রিমেইন হচ্ছে অবশিষ্ট থাকা। টু স্টে মিন্স টু লিভ ফর এ শর্ট টাইম অ্যাজ এ গেস্ট অর এ ভিজিটর। উই স্টেড ইন এ গুড হোটেল, নট উই রিমেইনড ইন এ গুড হোটেল। ওকে, আর রিমেইন হচ্ছে অবশিষ্ট থাকা। টু রিমেইন মিন্স টু বি লেফট আফটার সাম পার্ট হ্যাজ বিন টেকেন অর ডিস্ট্রয়েড। ফাইভ ম্যাঙ্গোস হ্যাভ রিমেইনড অন দ্য ট্রি, ফাইভ ম্যাঙ্গোস হ্যাভ রিমেইনড অন দ্য ট্রি। সো ইউ ক্যান্ট ইউজ রিমেইন ইন দ্য সেন্স অফ স্টে, ইন দ্য প্লেস অফ স্টে। তুমি রিমেইন শব্দটা ইউজ করতে পারছো না, কারণ দুটোর মধ্যে পার্থক্য আছে। ওকে, নাও কাম টু দিস, দ্য ডিফারেন্স বিটুইন and finish. Okay, when do we use and, when do we use finish?
When something ends, it means it stops. When something finishes, it means it is completed. যখন আমরা একটা কাজ শুরু করি সেই কাজটা যখন শেষ হয় তখন সেটা ফিনিশ হবে আর যেটা ক্লাস ক্লাসের ক্ষেত্রে তো আমরা ক্লাস তো আসলে একদিনে শেষ হয় না আজকে করলাম আবার কালকে করলাম ক্লাসের একটা নির্দিষ্ট ডিউরেশন আছে ওকে সেই ডিউরেশনের সময় ক্লাসটা আসলে কিন্তু এন্ড হয়ে যায় আজকে 50 মিনিটসের ক্লাস আজকে শেষ কিন্তু আমার কালকেও আছে ওকে কিন্তু একটা কাজ হচ্ছে কাজটা ফিনিশ করলে ওটা শেষ হয়ে যায় তখন ওটা আমাদের আর করতে হয় না ওকে আমরা একটা কোন একটা কাজ শুরু করলাম একটা প্রজেক্ট শুরু করলাম প্রজেক্টটা শেষ হয়ে গেল ওটা প্রজেক্টটা আমাদের আবার শুরু করার কিন্তু প্রয়োজনটা নেই ইন দ্যাট সেন্স উই উইল ইউজ ফিনিশ উই হ্যাভ ফিনিশড কমপ্লিটলি ওকে এই যে তোমাদের পুরো কোর্সে কোর্সের যখন ক্লাস শেষ হয়ে যাবে তখন ইউ ক্যান সে আই ক্যান আই হ্যাভ ফিনিশড মাই কোর্সেস কমপ্লিটলি তুমি তোমার কোর্সগুলো কমপ্লিটলি ফিনিশ করেছো কিন্তু যখন এই যে মাঝখানে ডিউরেশনে আজকে ক্লাস শেষ করলাম তখন আমরা বলতে পারি উইল এন্ড হিয়ার টুডে আমরা আজকে এখানে শেষ করব যেহেতু আমাদের তো আরো আছে এটা ওকে আই এন্ডেড মাই রিলেশনশিপ উইথ হিম অর হার মাই ক্লাস এন্ডস এট 4:40 AM অর PM জেনারেলি PM তোমরা PM বলতে পারো ওকে সাধারণত আমরা AM PM what's the meaning of AM and PM AM PM এর ফুল এক্সপ্রেশন কি আমরা তো জানি আমরা বিকেল বেলার দিকে পিএম ইউজ করছি সকাল বেলার দিকে এএম ইউজ করছি তো এএম পিএম এর ফুল এক্সপ্রেশন কি কেউ জানো না কারো মনে আসছে না অ্যান্টি মেরিডিয়ান আর পিএম হচ্ছে পোস্ট মেরিডিয়ান হ্যাঁ তো জানো তো বলো না সেটা সবাই জানো যারা জানো না তারা মেরিডিয়ান হচ্ছে মধ্যাহ্ন মধ্যাহ্নকে বলা হয় মেরিডিয়ান ওকে মেরিডিয়ান হচ্ছে মধ্যাহ্ন একদম সূর্য যখন মাথার উপরে যায় যেটাকে আমরা মধ্যাহ্ন বলি নুন যেটাকে বলি ওকে সেটা হচ্ছে মধ্যাহ্ন মধ্যাহ্নের পূর্বে সেটাকে বলা হচ্ছে অ্যান্টি মেরিডিয়ান এম মধ্যাহ্নের পর দ্যাট ইজ পোস্ট মেরিডিয়ান পিএম হ্যাঁ কাজে এম পিএম ওকে আমরা এম পিএম দিয়েও কিন্তু টাইমটা মেনশন করতে পারি ওকে এম পিএম যদি ইউজ করি আমাদের ওক্লক আর ইউজ করার প্রয়োজন পড়ে না ওকে যখন আমরা ওক্লক ইউজ করি তখন কিন্তু এম পিএম ইউজ করি না ওক্লক ইউজ করলে তখন আমরা বলি ইট ইজ 4 o'clock ইন দ্য মর্নিং ইন দ্য আফটারনুন 10 o'clock এট নাইট 10 PM তো বললে এট নাইট বোঝাচ্ছে ওকে সো ইউ ক্যান ইউজ ওক্লক ক্লক টাইমের পূর্বে আমরা কিন্তু পরে ওক্লকও ইউজ করতে পারি ইন দ্যাট কেস উই নিড নট ইউজ এম আর পিএম বাট টু মেনশন ওয়েদার ইট ইজ ইন দ্য মর্নিং অর ইন দ্য ইভিনিং অর আফটারনুন এক্সেট্রা দেন উই হ্যাভ টু মেনশন ইট ইজ 4:40 ওক্লক ইন দ্য মর্নিং কারণ 4:40 সকালেও থাকে বিকেলেও থাকে ওকে সো উই নিড টু ফিনিশ পেন্টিং দ্য হাউস ওকে So, for completing something completely, you will do it completely, then we use the verb finish. And when something we do regularly, there is a fixed time that it stops, then we will use end. Okay? কাজে আমরা এই দুটা পার্থক্য কিন্তু এগুলো কিন্তু আসলে ছোটখাটো জিনিস হয়তো আমরা খেয়াল করি না কিন্তু পড়লে এখন মনে থাকবে আশা করছি ওকে নাও কাম টু দ্য কনজুগেশন অফ দ্য ভার্ব হ্যাং হ্যাং ভার্বের দুটো কনজুগেশন আছে অনেক সময় আমরা ভুলে যাই সেই ভুলে গেলে তখন আমরা কনফিউজড হয়ে যাই ওয়েদার ইট ইজ হ্যাং হাং হাং অর হ্যাং হ্যাংড হ্যাংড ওকে তুমি প্রথমে হ্যাং হাং হাং এ আসো যেটা আমরা ধরে নিতে পারি যেটা আমরা যে অর্থটা কমনলি জানি কোনো কিছু ঝুলানো হ্যাং হাং হাং এটার এটার কনজুগেশনটা হচ্ছে আমরা জাস্ট এখানে ইয়াটা চেঞ্জ করছি ভাওয়ালটা আর এখানে কিন্তু এখানে অ্যাফিক্স অ্যাড করছি এটা কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে তোমাদের মনে রাখার সুবিধার্তে আমি বলছি কাজে তোমরা এমনি জাস্ট সিম্পলি মনে রাখো আমরা যদি চোখ বন্ধ করে একটু ভাবি হ্যাঁ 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 দ্যাটস দ্য ইজিয়েস্ট ওয়ান দ্যাটস দ্য ইজিয়েস্ট ওয়ান অ্যান্ড দ্যাট গিভস দ্য ইজিয়েস্ট মিনিং দ্যাট উই হ্যাভ
সহজ মিনিং, কোনো কিছু ঝুলানো, টু সাপোর্ট এনিথিং অ্যাগেনস্ট দ্য ওয়াল, ওকে, টু সাপোর্ট এনিথিং অ্যাগেনস্ট দ্য ওয়াল, এটা আমাদের একদম সহজ অর্থটা, যেটা কোনো কিছু ঝুলানো, এটা আমরা প্রত্যেক দিন ঝুলাই যাবো কোনো একটা জিনিস ঝুলানো। কিন্তু বাকি হ্যাংড যেটা আছে ওটা কিন্তু প্রত্যেকদিন কিন্তু কাউকে হ্যাংড করা হয় না, এটা একটু তুমি ধরে নিতে পারো, এটা একটু স্পেলিংটা লম্বা, দ্যাট মিনস ইট ইজ আ লিটল বিট ডিফারেন্ট, সো ইট গিভস দ্য ডিফারেন্ট মিনিং। কিলিং এ পারসন বাই হ্যাঙ্গিং, দ্য মার্ডারার ওয়াজ হ্যাঙ্গড, মার্ডারারকে কিন্তু একটা বছরে দিনে প্রত্যেক দিন কিন্তু কাউকে না কাউকে ফাঁসিতে ঝুলানো হয়, এরকম কিন্তু কোনো দেশে কিন্তু নজির নাই, কোনো দেশের আইন ব্যবস্থায় কিন্তু এটা নাই, এত লোককে কিন্তু এভাবে ফাঁসি দেওয়া হয় না, কাজে ফাঁসি দেওয়া হয় বছরে হয়তো 3-4 জনকে, কাজে এটা একটা ইরেগুলার ইনসিডেন্ট হিসেবে তুমি মনে রাখো, কাজে এটার কনজুগেশনটা তুমি যেটা একটু লম্বা হ্যাঙ্গ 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 ডিফারেন্ট জাস্ট মনে রাখার সুবিধাতে, কিন্তু আমাকে জাস্ট আমি বলছি মনে রাখার সুবিধা, ওকে। সো কিলিং there the conjugation is the different one, is the longest one, so that gives the different meaning. To kill someone by hanging, to kill someone by hanging, okay. Now come to the other two verbs. These two verbs I think is very very important, to refuse and deny, when we will use the verb refuse and when we will use the verb deny, okay. To refuse means not to take what is offered, to refuse means not to take what is offered, ar deny mane ki tumra oneke ota jano, seta deny mane ki refuse hocche tomake jeta offer kora hocche seta nite oshikar kora, he refused to take the money, he refused to take the gift, deny mane ki oshikar kora na, eta to oshikar kora na mane ki mantas na, deny mane oshikar kora, refuse mane to ashole nite oshikar kora, কিন্তু ডিনায়ের ক্ষেত্রে একটু স্পেসিফিক আছে, ডিনায় মানে হচ্ছে সত্যকে অস্বীকার করা, এটা হচ্ছে কোনো কিছু নিতে অস্বীকার করা, ডিনায় মানে হচ্ছে তুমি নেগেটিভলি কি বলা হয় সত্য, যেটা একটা সত্য অস্বীকার করা হতে পারে, এটা টু ডিনাই মিন্স টু অ্যান্সার ইন নেগেটিভ অর টু সে দ্যাট দ্য স্টেটমেন্ট ইজ নট ট্রু, that statement is not true, negatively answer deya othoba kono statement ke oshikar kora, okay, that is deny, shotto amra simply boli mone rakha shubidharte shotto oshikar kora hocche deny, ar ya jekono jinish nite oshikar kora hocche refuse, okay, that is the difference between refuse and deny. ম্যাম সত্য অস্বীকার করা কেন হবে, যে কেউ যদি না কাউকে যদি আমি কোনো কিছুর জন্য ব্লেম করি সে মিথ্যা বলছে, সত্য সত্যটা স্বীকার করছে না, ওরকম আর কি, সত্য স্বীকার করতে পারে না অনেককে, দ্য স্টেটমেন্ট ইজ নট ট্রু, এটা বিশেষ করে পিটিশনের ক্ষেত্রে কোনো কি বলবো এটা বিশেষ করে আইনজীবীরা বেশি ইয়ে করবে আর কি, ইউজ করবে আর কি, কোনো যখন ল সুইট হয় মামলা হয় তখন মামলায় তোমার বাদী বিবাদী থাকে, এক পক্ষকে আসলে অস্বীকার করে আরেক পক্ষ হয়তো সেটাকে সত্য বলে মেনে নেয়, সত্য বলে মেনে নেয়া তো আসলে ডিনাই করা না, সত্য মেনে নেয়া তো ডিনাই করা না, সত্যকে অস্বীকার করাটা হচ্ছে দ্যাট ইজ রিফিউজ ইন দ্যাট সেন্স, ডিনাই, ভুল ইনফরমেশন দিলেও তো ডিনাই করতে পারে, ওই তো ওটা আর কি, ভুল ইনফরমেশন মানে সত্য অস্বীকার করা না, ওটাই তো আমি তোমাদেরকে বোঝাতে যাচ্ছি, ভুল ইনফরমেশন দেওয়াটা হচ্ছে কি সত্যটাকে অস্বীকার করা, তুমি সত্য স্বীকার করলে তো আর ডিনাই ইউজ হচ্ছে না এখানে, ওটা তো কনফেস হবে তখন, স্বীকার করা, হ্যাঁ তুমি যদি বলো যে ইয়াস দিস ইজ রাইট দ্যাট ইজ আ কাইন্ড অফ কনফেশন, বাট ইফ ইউ সে দ্যাট ইউ আর ডিনাইং হোয়াট ইজ টোল্ড, যেটা বলা হয়েছে সেটাকে তুমি বলছো না দ্যাট ইজ নট রাইট দ্যাট ইজ ডিনাই, কোন স্টেটমেন্টকে স্বীকার করা তো ডিনাই ইউজ হচ্ছে না, বার ওখানে স্বীকার করা তো ডিনাই না, ডিনাই হচ্ছে অস্বীকার করা, অপোজিট, স্বীকার করা হচ্ছে কনফেস করতে পারে এখানে, কনফেস করা এখানে, ওকে, কিংবা একই সাথে বিলিভও হতে পারে, তুমি যদি ওটাতে বিলিভ করো ইয়াস আই অলসো বিলিভ ইট,
ওকে, কিন্তু এটা হচ্ছে তার অপোজিট। তুমি এই যে স্টেটমেন্ট ইজ নট ট্রু, তো অ্যানসার ইন নেগেটিভ, নেগেটিভলি উত্তর দেয়া, অর টু সে দ্যাট স্টেটমেন্ট ইজ নট সত্য অস্বীকার করা হিসেবে মনে রাখি আর কি। এই যে তুমি এক্সাম্পল গুলো দেখো, হি ডিনাইড দ্যাট হি হ্যাড ডান দিস, সে ডিনাই করলো যে সে এটা করে করেছে, তার মানে সে বলতে চাচ্ছে সে এটা করেনি, সে করেনি। এটা বেশি ওই যে তোমার ওই যে ইয়ারা ইউজ করে আর কি, বাদী বিবাদী মামলাতে হয়তো বেশি ডিনাই শব্দটা ইউজ করা হয় আর কি। ওখানে দেখা যায় এক পক্ষ স্বীকার করে আরেক পক্ষ ডিনাই করে, তখন রিফিউজ হবে না। ওকে, রিফিউজ ইন ইজ ইউজড ইন আদার অ্যাক্টিভিটিস, ওকে, রিফিউজ ইজ ইউজড ইন আদার অ্যাক্টিভিটিস। কাজের তোমার ডিনায়ের ক্ষেত্রে একটা নেগেটিভ ইয়া থাকবে, সত্যের একটা একটা ক্লেম স্টেটমেন্ট সত্য হবে, স্টেটমেন্ট হতে পারে whether you can say that yes, the statement is true, but you can deny that the statement actually is not true. তুমি এটাও deny করতে পারো, then you have to use the verb deny. Okay, now come to the next verb, listen and hear. এটা তো তোমরা অনেকে জানো আশা করছি, listen এবং hear এর মধ্যে পার্থক্য। Okay, listen এবং hear এর মধ্যে পার্থক্য হচ্ছে কি, hear হচ্ছে এমনিতে যে কোনো কিছু শোনা, এটা আমি conscious, আমি I can hear consciously or unconsciously. Most of the time actually we hear unconsciously, but in case of listening, listen, as listening is a skill, you must listen to what is said. Okay, that means you must pay conscious attention when you listen something. Listening implies that you have conscious attention. I heard them talking, ami tader kotha bolchi, but I didn't listen to what they said. Ami tader kotha shobdo gulo ami eta meger gorjon shunte pacchi, pakir shobdo gulo shunte pacchi, meger gorjon theke hoyto ami dhore nite parchi ekta brishti ashbe, pakir gorjon hocche na, ami bujhte parchi ami paki baire paki ache, manush dure kotha bolche. I can hear the sound, I can hear, but actually I did not listen to what they said. Tara ki bolche seta ami clear kore shunte paini, je karone ami tomake bolte parchi na tara ki bishoye kotha bolchilo. That means in case of listening, you must pay conscious attention so that you can reply, so that you can reply. Ei je tumra ami kotha bolchi, tumra onekei kintu consciously shuncho, kaje ami next moment ekta proshno korle অনেকে হয়তো রিপ্লাই দিতে পারবে, অনেকে হয়তো অন্যমনস্ক ছিল, জাস্ট আমি কথাগুলো তারা শুনতে পাচ্ছে কনসাসলি শুনে নাই, সে হয়তো জিজ্ঞেস করবে যে ম্যাডাম কি বলেছেন কি বলেছেন, কারণ সে কিন্তু আমি কথা বলছি এটা শুনতে পাচ্ছিল, বাট অ্যাকচুয়ালি হি ডিডন্ট পে অ্যাটেনশন, সে অ্যাটেনশন দেয়নি, কাজে দ্যাটস ওয়াই হি অর শি ক্যানট রিপ্লাই, সে রিপ্লাই দিতে পারছে না। তোমরা অনেকেই কিন্তু আবার যারা কনসাসলি শুনছো তারা কিন্তু রিপ্লাই দিতে পারছো, আমি প্রশ্ন যেটা করছি তার একটা রিপ্লাই কিন্তু দিতে পারছো। So that's the difference between hearing and listening. আমরা অনেক সময় অন্যমনস্ক হয়ে শুনি, that is hearing, যখন আমরা সেটার অর্থটা বুঝতে পারি না। Okay, in case of listening, I told you, I don't know whether I have told you or other classes, communication skills, these are listening, speaking, reading and writing. Listening, speaking, reading and writing. Listening, when you listen, you must understand what you listen so that you can reply. Listening এর ক্ষেত্রে তোমার এটা মাস্ট দরকার আছে, তোমাকে অবশ্যই কনসাসলি শুনতে হবে যেন তুমি রিপ্লাই দিতে পারো, ইউ ক্যান গিভ ফিডব্যাক। ওকে, সো লিসনিং, তোমরা এই যেমন ধরো তোমরা আমার শব্দগুলো শুনতে পাচ্ছ, সবসময় যে অ্যাক্টিভলি ফিডব্যাক দিবে তার কিন্তু দরকার নেই। আমরা যে একটা কনফারেন্সে শুনি অনেকগুলো ইনফরমেশন, এগুলো পরে আমাদের কাজে লাগতে পারে। এই যে আমি তোমাদের ক্লাস নিচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ, তোমাদের এই ফিডব্যাক আমি কোথায় পাবো? আই উইল গেট ইউর ফিডব্যাক অন ইউর এক্সামিনেশন স্ক্রিপ্ট, ইট ইজ নট দ্যাট আই উইল গেট দ্য ফিডব্যাক
at in this class. It is not necessary like this in case of listening. Here I am speaking, you are listening, and if you are skilled listeners, then of course I will get good feedback on your examination scripts. তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, এগুলোর কিন্তু ফিডব্যাক কিন্তু আমরা নেব। সেই ফিডব্যাকে যারা ভালো করে ক্লাসগুলো শুনতে পেরেছিল, এটাও একটা বিষয়। আবার অনেকে পড়ার বিষয়টাও আছে, রিডিং এর ক্ষেত্রেও কিন্তু টু কি ফ্যাক্টরস আছে, রিডিং প্লাস আন্ডারস্ট্যান্ডিং। আমি তোমাদেরকে কিন্তু ফার্স্ট ক্লাসে বলেছিলাম এই যে রিডাবিলিটির ওখানে, কাজে তোমরা যারা পড়বে পরে যারা ভালো বুঝতে পারবে তারও তাদেরও একটা ফিডব্যাক কিন্তু আমরা ওখানে পাচ্ছি। কাজে স্কিলগুলো কিন্তু এমনি এমনি স্কিল না, সবসময় মনে রাখবে। If you want to be a good speaker, you must, there are some qualities of a good speaker. When you present something, there are some factors, that principles of presenting something, factors actually. Amra good presentation er tomader jodi thake ulo factors gulo tomaderke porai sadharonoto ei je posture, gesture, eye contact, voice, egulo thakte hoy ekta good present presentation er khetre. Ekta good speaker er egulo thakte hoy. You must have a good posture, gesture. Gesture means your body language. Gesture means your body language, posture and gesture. Eye contact, you must have a good eye contact. Ami tomader to eye contact korte parchi na classroom e hole ami tomader dike takatam, that is the eye contact. Here in the classroom you will find that your teacher will be speaking, you are the listeners. Okay, so your teacher must have some qualities to be a good speaker. He or she must have good posture and gesture. He or she must have a good eye contact with the audience. He or she must have a good voice. Good voice, amader oneker hoyto loud voice kotha bolte pare na, ekta student jodi sar shunte pachha kaje tader ekta good voice thakte hobe. Abar audience awareness, ami kake porachhi tao jante hobe, ebo obosshoi planning korte hobe, that means preparation. Ami jodi ekta conference e kotha bolte jai, I need preparation. Whether I want to give deliver a lecture in the class, I need preparation. So preparation is also important for effective listening skill, that is listening speaking skill. So when we will tell that we will say that there are four communication skills, that means these are skills. So in case of listening also, listening is a skill. You must pay conscious attention when you listen something so that you can reply. Kaje listening er khetre hearing er partokko hocche etai. তুমি হিয়ারিং এর ক্ষেত্রে শুনতেও পারো শব্দগুলো, জাস্ট শুনেছো, বাট ইউ ক্যানট ফাইন্ড দ্য মিনিং, ওকে, ইউ ক্যানট ফাইন্ড আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং টপিক অফ দেয়ার স্পিকিং, ওকে, বাট ইন কেস অফ লিসনিং ইউ মাস্ট লিসন, অফকোর্স হোয়াট ইউ লিসন, হোয়েন সাম ওয়ান স্পিক্স দেন ইউ লিসন। লিসনিং এর সাথে পেয়ার হচ্ছে স্পিকিং এর, আর রাইটিং এর সাথে পেয়ার হচ্ছে রিডিং এর। আমরা লেখা হচ্ছে কোনো জিনিস যখন লেখা থাকে সেটা পড়ি, so writing is paired with reading and listening is paired with speaking. ami jodi keu kichu na bole shunbo kotheke, kaje listening er jonno obosshoi speaking lagbe. Listening speaking hocche ekta pair communication skills gulo moddhe, ar reading writing that's the other pair. Elo jorai jorai thake, ami kono kichu lekha na thakle porbo kibhabe? Keu jodi kono boi na likhe, kono journal na likhe, kono আর্টিকেল না লিখে, তাহলে তুমি পড়বা কর থেকে? এই যে বইটা, বইটাও তো একটা রাইটার লিখেছেন। সো উই রিড হোয়েন দেয়ার ইজ সামথিং রিডেন, সো রাইটিং ইজ অলওয়েজ পেয়ার্ড উইথ রিডিং, ওকে। সো নাও কাম টু দ্য নেক্সট ভার্ব, আই থিঙ্ক নেক্সট ভার্ব ইউ আর ফ্যামিলিয়ার, কিন্তু এখানে তোমাদের কনফিউশন হয়ে যায়, এখানে একটা নাউন একটা ভার্ব, একটা নাউন একটা ভার্ব। দেখি আমাকে, আমি তো হাইড করতে পারছি না, কোনটা কোনটা নাউন কোনটা ভার্ব বলো। এফেক্ট ইফেক্ট, হুইচ ওয়ান ইজ নাউন হুইচ ওয়ান ইজ ভার্ব? এফেক্ট ইজ নাউন অর ভার্ব? ভার্ব, ইয়েস, এফেক্ট ইজ দ্য ভার্ব এন্ড ইফেক্ট ইজ নাউন। হ্যাঁ, এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এটা আমরা কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু ইফেক্টটাকে ভার্ব হিসেবে ইউজ করে, ভুল, দ্যাটস দ্য রং ইউজ, ওকে, দ্যাটস দ্য রং ইউজ, ওকে। দ্য আউটরেজ শুড নট এফেক্ট
anyone during work hours. The outrage should not have any effect on users. Noun, okay? Noun, okay? To act on, that's the verb. Should not affect, effect, effect is the result, okay? What's the effect of the medicine? Okay, medicine result a key. What's the effect of the new coronavirus vaccine? Okay, coronavirus vaccine result a key. So that's the difference between affect and effect. আর এইভাবে লিস্টটা আমি তোমাদেরকে এমনি পড়তে এখানে অ্যাড করা হয়েছে জাস্ট তোমরা একটু দেখবে লাই দাবার লাই এর দুটো কনজুগেশন আছে একটা হচ্ছে লাই লেন একটা হচ্ছে লাই হচ্ছে মিথ্যা বলা লাই লাইড লাইড ওকে লাই লে এটা হচ্ছে রেস্ট নেওয়া আরো একটা আছে মনে হয় লে লেট লেট একটা হচ্ছে এই দুটো বার একটা হচ্ছে ডিম পাড়া একটা হচ্ছে রাখা আর কি আচ্ছা এগুলো আশা করছি পারবে আর উপরেরটা তো পারবে তোমরা আশা করছি সিট ভার্সেস ওয়ান ইজ নাউন ওয়ান ইজ ভার্ব ওয়ান ইজ নাউন ওয়ান ইজ ভার্ব উই সিট অর সিট এট এ ডেস্ক হুইচ ওয়ান ইজ রাইট এখানে একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে নাউন দুটোই ভার্ব আসলে একটা হচ্ছে নিজে বসা আর একটা হচ্ছে আরেকজনকে বসানো দেখি বলো একটা এটা আসলে সিটটা নাউন হিসেবে ব্যবহৃত হয় আবার ভার্ব হিসেবে ব্যবহৃত হয় ভার্ব হিসেবে ব্যবহৃত হলে তখন এটা কিন্তু নিজে বসা হয় না ওটা কি হয় টু শো সিট কাউকে সিট তার সিট দেখিয়ে দেওয়া পার্থক্যটা দেখো পার্থক্যটা কিন্তু খুব ইন্টারেস্টিং এখানে দ্য ফার্স্ট ওয়ান উই সিট এট এ ডেস্ক দ্য ফার্স্ট সিট অর এস ইআরটি S-E-A-T can be used as noun also. Go to your seat. I'm just bullying. Go to your seat. Then that seat will be S-E-A-T. And please sit down. That is S-I-T, sit. He sits or sits the passengers. She passenger ke tadir seat dekhiye dilo. Then in that case, this one will be right. This one will be incorrect. বোঝা গেছে? বুঝতে পারছো এখানে কোনটা কোনটা হবে? এখানে প্রথমটার সাথে we sit at a desk. That is কাজে এগুলো হচ্ছে কতগুলো ছোট জিনিস একটু খেয়াল করলে আমরা আশা করছি আমি তোমাকে খাওয়াবো আই উইল ইট ইউ না আই উইল ফিড ইউ আমি তোমাকে খাওয়াবো এটা এটা একটা সবাই ইয়া করে না ওটা জোকস হিসেবে ইউজ করে না আই উইল ইট ইউ হ্যাঁ আই উইল ইট ইউ এটা তো আই উইল ইট ইউ না আই উইল ফিড ইউ ওগুলো হচ্ছে পজিটিভ ভার্ব এই যে তখন সিটটা পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে হ্যাঁ মা শিশুকে চাঁদ দেখান ওইটা ওগুলাই তো তখন সিটটা কিন্তু ব্যবহৃত হচ্ছে ভার্ব হিসেবে সিটের এমনিতে কিন্তু তুমি নাউন ইউসেজও আছে গো টু ইউর সিট তোমাদের বললাম না ওকে সো নাও কাম টু অ্যাডভার্ব উই হ্যাভ সাম অ্যাডভার্বস অলসো উইল বি কনফিউজড ওকে ভেরি অ্যান্ড টু These two are adverbs. These two are adverbs. But most of the time, you will find that we use two in the sense of very. আমরা বেশিরভাগ সময় আমরা two use করি for today. এভাবে বলি। আসলে এটা তখন হবে তুমি simply very use করলে হচ্ছে ওখানে. It is very hot today. Okay? তুমি যদি তুমি যে hot কে
এমফাসিস করতে যাচ্ছ ইট ইজ হট টুডে ইফ ইউ ওয়ান্ট টু ইউজ অ্যান অ্যাডভার্ব টু মেক দ্য অ্যাডজেক্টিভ টু মেক দ্য অ্যাডজেক্টিভ স্ট্রঙ্গার দেন ইউ ক্যান সিম্পলি ইউজ ভেরি বাট সামটাইমস উই রংলি ইউজ টু ইট ইজ টু হট টুডে বাট টু ইউজ করলে আমরা জানি যে তোমরা ওই যে সিম্পল সেন্টেন্স স্ট্রাকচারও জানো সেটা যখন কম্পাউন্ডকে কিংবা কমপ্লেক্সকে সিম্পলে করো হি ইজ টু উইক টু ওয়ার্ক হি ইজ সো উইক দ্যাট হি কান্ট ওয়ার্ক দ্যাটস দ্য কমপ্লেক্স হোয়েন ইউ মেক দ্য টু ক্লজেস ওকে ইন্টু ওয়ান ক্লজ দেন অ্যাকচুয়ালি উই ইউজ ইন দ্য সিম্পল স্ট্রাকচার টু টু ইজ ফলোড বাই অ্যানাদার টু প্রিপোজিশন টু টুর সবসময় স্ট্রাকচারটা টু টি ও ও ডট ডট টু ও দিয়ে থাকে কাজে টু হচ্ছে দুটো ক্লজকে কম্বাইন করে ক্লজের মধ্যে তুমি দেখবে সবসময় এই ধরনের কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে একটা একটা ক্লজ দিয়ে আমরা একটা কজ অথবা রিজনকে করি আরেকটা ক্লজ অথবা রিজনে একটা রেজাল্ট থাকে হি ইজ সো উইক দ্যাট দ্যাটস দ্য রিজন হি কান্ট ওয়াক দ্যাটস দ্য রেজাল্ট হি কান্ট ওয়াক যে হাঁটতে পারছে না তার হাঁটা না হাঁটতে না পারার কারণটা কি রিজনটা কি হি ইজ সো উইক ওকে হি ইজ ভেরি উইক হি কান্ট ওয়াক ইফ ইউ কম্বাইন দিস টু সেন্টেন্সেস হি ইজ সো উইক দ্যাট দ্যাটস দ্য রিজন দ্য রেজাল্ট ইজ হি কান্ট ওয়াক সো ইফ ইউ কম্বাইন দিস ইন্টু সিন্স টু উইক টু ওয়াক ইন দ্যাট সেন্টেন্স অলসো ইউ হ্যাভ দ্য রিজন ওকে সো Very is a simple adverb which makes the adjective stronger, which puts an emphasis on the adjectives or other adverbs, okay? But to means more than enough, so much that something else happened, result. এখানে result থাকবে একটা দিক থাকবে. So it is too hot. It is too hot. That's the reason. To play football now. It's so hot that we can't play football now. It is too hot to play football now. Football, that's the result. And the reason is it is too hot. You can hardly. These two. Don't think that after every adverb you will find ly. It is not necessary. Without adverb also, ly also you can find adverb. আমরা জানি hard কিন্তু আমরা adjective হিসেবে ব্যবহার করতে পারি. This is a very hard task. এটা তখন difficult কঠিন বোঝাচ্ছে. কিন্তু hard কিন্তু adjective হিসেবেও ব্যবহৃত হয় adverb হিসেবেও তার usage আছে. আবার তোমরা মনে করো না এই hardly কিন্তু ওই hard থেকে এসছে. ওই যে difficult যেটা পড়েছি adverb Hardly, যদি ly থাকে অ্যাডভার্বের অর্থটা একদম ডিফারেন্ট আবার হার্ড থাকলে দ্যাট ইজ অলসো অ্যান অ্যাডভার্ব ইট ক্যান বি ইউজ অ্যাজ অ্যান অ্যাডভার্ব সো দিস টু ওয়ার্ডস হার্ড অ্যান্ড হার্ডলি বোথ দিজ আর অ্যাডভার্বস অ্যান্ড দ্যা হ্যাভ ডিফারেন্ট ডিফারেন্ট মিনিংস তাদের অর্থগুলো অবশ্যই আলাদা ওকে হার্ড মিনস সিভিয়ারলি হার্ড মিনস সিভিয়ারলি সিভিয়ারলি ইজ অ্যান অ্যাডভার্ব সো হার্ড ইজ অলসো অ্যান অ্যাডভার্ব ক্যান বি ইউজড অ্যাজ অ্যান অ্যাডভার্ব আমরা এটাকে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করতে পারি ডোন্ট থিংক দ্যাট আর ইন দ্য সেন্টেন্সেস ইউ ক্যান অনলি ইউজ ইট অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যান্ড দ্য অ্যাডভার্ব ফর্ম ইজ হার্ডলি ইট ইজ নট লাইক দ্যাট হার্ড ক্যান বি ইউজড অ্যাজ অ্যাডভার্ব অলসো অ্যান্ড হার্ডলি ইজ হ্যাজ নো কানেকশন উইথ দ্য অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ হার্ড হার্ডলি কিন্তু অ্যাডভার্বের কোনো অ্যাডজেক্টিভের অ্যাডজেক্টিভ হার্ডের কোনো কানেকশন কিন্তু না এটার অর্থ একটা ডিফারেন্ট অ্যান্ড হার্ডলি মিনস নট কোয়াইট অর স্কার্সলি স্কার্সলি ইট ইজ স্কার্সলি রেয়ারলি এ দুটো কিন্তু অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয় এলওয়াই তো আছে সো দ্য বেবি ক্যান হার্ডলি ওয়াক দ্য বেবি ক্যান এটা মানে ক্যান হার্ডলি ওয়াক বলতে বোঝাচ্ছে বেবিটা এখনো আসলে হাঁটতে পারছে না ফুললি স্কার্সলি নট কোয়াইট এখনো কিন্তু সম্পূর্ণ না পুরোটা না একটু একটু করে হাঁটতে পারছে দ্যাট ইজ হার্ডলি The man was hit hard. The man was hit severely, not hardly. এই যে আমরা যখন the man was hit hardly দিই তখন দেখা যায় স্টুডেন্টরা কি hardly কে রেখে অন্যগুলোকে চেঞ্জ করে কারণ তারা মনে করে যে
hardly মানে severely. Actually hardly means not severely. Hard means severely. কারণ অর্থে আমাদের মনে হচ্ছে আসলে দামেন was it hardly, severely মনে হচ্ছে ওটা. But that's not right. Okay? That's not right. Hard means severely and hardly means scarcely. Scarcely তো আমরা অনেক ইউজ করেছি আসলে. I had scarcely finished the work when he came. আমি কাজটি প্রায় শেষ করে ফেলেছিলাম যখন সে এসেছিল. এই ধরনের করে কিন্তু কতগুলো এক্সাম্পল কিন্তু আমরা করে থাকি. So now see the difference between scarcely and rarely. Scarcely does not mean rarely. Rarely has a different meaning. Okay? Scarcely means not quite. You can say hardly. Scarcely means hardly. Okay? Scarcely means hardly. I had hardly finished the work. Oto bolte paro. Scarcely is na kore. And rarely means not often. Rarely means not often. Okay? He rarely comes to visit, comes to see me now. He rarely comes to see me now. She, আমাদের এখানে কদাচিত আমরা বাংলায় যেটা বলি কদাচিত আসে একদম আসে না বললেই চলে আসলে scarcely gives negative sense scarcely আসলে আমাদের sorry rarely means a kind of negative sense scarcely কিন্তু positive sense দেয় আমি কাজটি প্রায় শেষ করে ফেলেছিলাম মানে প্রায় শেষ করে ফেলেছি একটু বাকি ছিল বেশি না ওকে আর rarely gives negative sense He rarely comes to see me now. She আমার এখানে আসে না বললেই চলে. Not often. আমি বলতে পারবো যে হয়তো বছরে একবার এসেছিল এরকম. Okay? He rarely comes to see me now. She আমাকে দেখতে আসে না বললেই চলে. আসে না বললেই চলে. একবার এসেছিল. ওই জন্য আমি একদম আসে না বলছি না হয়তো বা. So it gives a kind of negative sense. But It gives a kind of positive sense. I had scarcely finished the work. আমি কাজটি প্রায় শেষ করে ফেলেছিলাম but not quite. পুরোটা না। আমি কাজটি প্রায় শেষ করে ফেলেছিলাম যখন সে এসেছিল। Okay? কাজেই আমরা এখানে কিন্তু বললে হচ্ছে না। আমরা hardly use করব। তোমাদের এই ছোটখাটো ভুলগুলাই পরীক্ষায় আসবে। এগুলো মাথায় একদম সেট করে রেখে দিতে হবে ওকে নাও কাম টু অ্যাদার ডিফারেন্স এট প্রেজেন্ট ইন্ডিকেটস টাইম নাও প্রেজেন্টলি মিন্স সুন হি ইজ এট প্রেজেন্ট ইন ঢাকা ওকে দে উইল অ্যারাইভ প্রেজেন্টলি দে উইল অ্যারাইভ সুন সো ইউ ক্যান ইউজ প্রেজেন্টলি অলসো অ্যাপার্ট ফ্রম সুন আমরা সুন ছাড়া প্রেজেন্টলিও ব্যবহার করতে পারি প্রেজেন্টলি দিয়ে কিন্তু আমাদের মনে হয় I am presently in Dhaka. অনেকে হয়তো আমরা বলি কিন্তু এটা I am presently in Dhaka. It's not right. Okay, presently means soon. Okay? দেখি আমরা তাহলে adverb শেষ করেছি এখানে এবার মনে হয় কিছু preposition আছে preposition গুলো তো তোমাদের জন্য আসলে খুবই important prepositions তোমরা অনেকে আসলে জানো কিছু এক্সাম্পল এখানে আমরা দিচ্ছি আমরা কিন্তু ভুল করি যখন ডাবল প্রিপোজিশন এর সময় অনেকগুলো সেন্টেন্সে ডাবল প্রিপোজিশন থাকে আমরা ভুল করি যে কোনটা পূর্বে কোনটা ব্যবহৃত হয় ওকে এটা তো পারছো এটা এখানে উই কাম টু স্কুল উই কাম টু ইউনিভার্সিটি এভরি মর্নিং তখন আমরা টু ইউজ করি টু হচ্ছে মোশন পজিশন এট দিয়ে রেস্ট পজিশন বোঝায় ওকে এগুলো কিন্তু আমি তোমাদের আরো ইউজ করব টাইমের ক্ষেত্রেও কিন্তু অ্যাট অন ইন এই প্রিপোজিশন গুলো আবার টাইমের জন্য ব্যবহৃত হয় এটা আবার দেখো পজিশন টাইমের পূর্বে প্লেসের পূর্বেও কিন্তু ব্যবহৃত হয় অ্যাট ওকে আরেকটু এটা মনে হয় পরবর্তীতে আছে তখন আমি আরেকটু ক্লিয়ার করব আমি তো জাস্ট আমরা এক্সাম্পল গুলো একটু দেখি কেন এখানে অ্যাট না হয়ে টু হচ্ছে সো উই কাম টু স্কুল অ্যাট এভরি মর্নিং টু ইন্ডিকেটস মোশন ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার অ্যাট ইন্ডিকেটস রেস্ট পজিশন এটসেট্রা
okay, he spent all day into his room, not into his room, in his room, okay, in his room. He spent all day in his room. It means position, rest inside something. এটা তো জানতেছ, in the box, okay. এটা তো বোঝা যাচ্ছে, in the room, in the world, okay. যখন আমরা position, কোনো একটা জিনিসের মধ্যে মধ্যে বুঝাই, তখন আমরা in ইউজ করি, into ইউজ করি না. Into আসলে একটা motion ইউজ করা হয়, okay. Into motion, direction, towards, inside something. Inside something, but still there is a very important exception. We will discuss that exception. Amra kintu ekta wrong use into jeta kono kono jodi amra motion direction towards something bolchi inside something kintu ekta usage er khetre kokhono into byaborito hoy na. Dekhi ekhane ache na ki, na hole ami tomader bole debo. Okay, ache mon hoy. Next one, I bought a book at 10 shillings. এখানে কিন্তু একটা বিষয় আছে, সেই বিষয়টা তোমাদের একটু মনে রাখতে হবে. যখন actual price-টা mention থাকে, তখন কিন্তু আমরা at ইউজ করি না. এখানে 10 shillings, এই যে actual price-টা mention আছে, then we have to use the preposition for. I bought a book for 10 shillings, not at. I cannot buy it at such a price. এটা তো example টা আমাদের কাছে পরিচিত, তখন আমরা কিন্তু at ইউজ করি. যখন আমরা কোনো স্পেসিফিক নাম্বার ইউজ করছি না, ওই যে প্রাইসের প্লেসে, at such a price. For is used for actual sum is mentioned when the actual sum is mentioned, and at is used when it is not mentioned. এই এক্সাম্পলটা অবশ্য আমরা for এর জায়গায় add দেবো, যেটা আমাদের বোঝা যাচ্ছে. I can't buy it at such a price. But in case of the when the price is mentioned, then you have to use the word preposition for. You have to use the preposition for. আমি তোমাদের কিন্তু ক্লাস টেস্ট হলে এখান থেকে দেব, এগুলা থেকে দেব, তোমরা না পড়লে পারবা না. ওকে, প্রিপোজিশন যেহেতু আমি এখান থেকে পড়াচ্ছি, বইয়ের তো আমি ফিডিকিডিসের বইটা সবার কাছে তো হয়তো থাকবে না, হার্ড কপি যদি আমি দিতে পারতাম তাহলে ফিডিকিডিসের বই থেকে দিতাম আমি. ওকে, যেহেতু ফিডিকিডিসের বইটার হার্ড কপি অনেকের কাছে আছে, অনেক কিন্তু ফিডিকিডিসের বই থেকে ফাইনাল পরীক্ষা আসবে. আশা করছি ফাইনাল পরীক্ষা তো তোমরা ইউনিভার্সিটি এসে দিতে পারবে, তো তোমাদের যা যা মেটেরিয়ালস লাগে তখন আমি তোমাদেরকে পরীক্ষার আগে তো হয়তো তোমরা যোগাযোগ করলে আমি তোমাদেরকে দেব, যাদের কাছে থাকবে না. ম্যাম রাইটারের নাম কি বললেন? ওই যে ফিটিকিরিস, তোমাদের ফার্স্ট ক্লাসে বলছিলাম তো, কমন মিস্টেকস ইন ইংলিশ বাই ইট ইজ আ ফিটিকিরিস. অ্যাকচুয়ালি আই দেয়ার ইজ দ্য ফার্স্ট চ্যাপ্টার অফ দিস বুক, দ্য অ্যাপ্রোপ্রিয়েট ইউজ অফ প্রিপোজিশন. এখানে তোমার একদম কমন ইউজেস গুলো আছে, মিস ইউজ ফর্মস, ইউজিং wrong preposition, when we use wrong preposition. There are 75 examples. Yes, 75 examples. Those are very, very common examples. For the final পরীক্ষা কিন্তু আমি এই এক্সাম্পল গুলো থেকে দিব, যেহেতু গ্রামাটিক আমি পড়াচ্ছি, তুমি একদম শিওর থাকতে পারো গ্রামাটিক্যাল এরর্স পোর্শনটা আমারটাই ইয়া করা হবে. এগুলো কনফিউজ যায় আর কি. Beans by the side of the character besides the charao. He said besides English. এগুলো জাস্ট ছোটখাটো কতগুলো পার্থক্য, দুইটাই প্রিপোজিশন আসলে. ওকে, কিন্তু কখন অর্থ কোনটা হবে, বিসাইড বিসাইডস. ওকে, এটা হচ্ছে এখানে আমরা অনেক সময় দুটো প্রিপোজিশন কিন্তু ইউজ করা যায়, এখানে কিন্তু আমরা অনেক সময় উইথ বাই দুটো ইউজ করা হয়, দুটো প্রিপোজিশনের ইউজেস থাকে. এক্সাম্পল আছে তো এখানে থাকতে পারে, এক্সাম্পলটা তো দেয়া, দুটোর পার্থক্যটা শো করে একটা এক্সাম্পল আছে.
জানি না অবশ্যই হিন্দি আছে। দ্য ম্যান শুট দ্য বার্ড বাই এ গান, দ্য ম্যান শুট দ্য গান উইথ এ গান, শুট দ্য বার্ড উইথ এ গান, এটা হচ্ছে ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে, যে ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্টের পূর্বে উইথ, আর যদি এটা হিউম্যান বডি পার্টস হয় সে বডি পার্টস এর পূর্বে কি হয়, বাই হয়। উই রাইট, এই যে যেমন ধরো তুমি জাস্ট এবার এটা দিয়ে মনে রাখো, উই রাইট বাই হ্যান্ড উইথ পেন, আমরা আমাদের লেখার জন্য হাতও দরকার হচ্ছে কলমও দরকার হচ্ছে, তাহলে হাতটা হচ্ছে হিউম্যান বডি পার্ট, হাতটা দিয়ে আমরা কাজটা করব। এই যে ডুয়ার অফ দ্য অ্যাকশন বাই দিয়ে, তাহলে হাতের পূর্বে উই রাইট বাই হ্যান্ড, যদি হাত দিয়ে লেখার জন্য থাকে তাহলে বাই হ্যান্ড, যদি কলম দিয়ে লিখি উই রাইট উইথ পেন, ইনস্ট্রুমেন্টের পূর্বে উইথ বসে আর হিউম্যান বডি পার্টস এর পূর্বে বাই বসে, এটা মনে রাখো। উই রাইট আমরা হাত দিয়ে লিখি ওটা বলতে পারে উই রাইট বাই হ্যান্ড, উই রাইট আবার কলম দিয়ে, হাতে শুধু হাত দিয়ে তো লেখা যায় না, ইনস্ট্রুমেন্ট দরকার আছে, ইনস্ট্রুমেন্টটা হচ্ছে পেন, উই রাইট উইথ পেন। সো বিফোর ইনস্ট্রুমেন্ট অর মিনস ইউ হ্যাভ টু ইউজ দ্য প্রিপোজিশন উইথ, এটা একটা দুটো দিয়ে একটা এক্সাম্পল আছে, তোমরা জাস্ট মনে রাখো, ফর বডি পার্টস উই ইউজ বাই ডুয়ার অফ দ্য অ্যাকশন, বডি পার্টস তো আমার শরীরের অংশ, এটাগুলো দিয়ে আমি কাজ করব, ওকে, ফর বডি পার্টস উই ইউজ বাই, অ্যান্ড ফর ইনস্ট্রুমেন্ট উই ইউজ উইথ, ফর ইনস্ট্রুমেন্ট উই ইউজ উইথ, ওকে। সো দ্যাটস দ্য ডিফারেন্স বিটুইন বাই অ্যান্ড উইথ, ওকে। দেখি আরেকটা জাস্ট স্লাইড পড়ে, ইন ভার্সেস অন, ইন কখন আমরা ইন ইউজ করি কখন অন ইউজ করি, ইন ভার্সেস অন, ওকে। মাই বার্থডে ইজ, ইন হবে নাকি অন হবে বলো দেখি, না দেখে একদম না দেখে বলো, শুধুমাত্র মাসের নামটা মেনশন করা থাকলে, মাই বার্থডে ইজ ইন অক্টোবর আর অন অক্টোবর, ম্যাম অন অক্টোবর না, এখানে ইন বসবে, অক্টোবরের তো স্পেসিফিক ডেটটা আমরা মেনশন করছি না, যখন স্পেসিফিক ডে, when you will mention a specific day or date, before a specific day or date we use on, always remember, but for a period of time, october kintu puro ekta mash, eta hocche 31 din ekta 31 diner mash, for a period of time, before a period of time we use in, ei je ami tomader at on in er partho kota ekhane ektu bole di, at on in, these three are very very crucial preposition which we use to mention time or place, time or place, time অথবা place, মনে রাখো, কাজে প্রথমে আসো time এর জন্য, for specific time and before clock time we use what, we use at, একদম specific time ক্ষুদ্র সময়ের জন্য আর নির্দিষ্ট করে clock time এর পূর্বে we use what, at, তুমি at, at এর পরে on, on এর পরে in, এভাবে সিরিয়াল ধরতে পারো, কাজে ক্ষুদ্রতম সময়ের পূর্বে আমরা অ্যাট ইউজ করি আর ক্লক টাইমের পূর্বে, যখন ঘড়ির সময়টা নির্দিষ্ট করে বলি আমরা দ্য মিটিং উইল স্টার্ট অ্যাট 4 o'clock ইন দ্য আফটারনুন, অ্যাট, সো বিফোর স্পেসিফিক টাইম অ্যান্ড বিফোর ক্লক টাইম উই ইউজ অ্যাট, টাইমের পূর্বে, আর আমরা কখন অন ইউজ করি, বিফোর স্পেসিফিক ডে অ্যান্ড ডেট, অন সানডে, অন ফ্রাইডে, on Sunday, on Friday, on holidays, etc. On 1st April, on 14th April. এই যে নির্দিষ্ট করে তারিখ বলছি আর নির্দিষ্ট করে ডে ডে বলছি, on Friday, on Sunday. So before day and dates, 7 days, specific dates, specific holidays, special holidays, we use on. কাজে তুমি একটু জাস্ট এবার মনে রাখো, onটা আমরা ইউজ করছি আর একটু বৃহৎ সময়ের জন্য, আমরা যখন ডে ডেট বলছি তখন 24 hours কিন্তু হচ্ছে, আমরা নির্দিষ্ট করে গড়ির নির্দিষ্ট সময়ের চাইতে একটু বেশি হচ্ছে, তাহলে স্পেসিফিক ডে এবং ডেটের ক্ষেত্রে সময়টা
এটার চাইতে বেশি, এটার চাইতে বেশি। ইফ ইউ মেনশন এ ডে ইট ইনক্লুডস 24 আওয়ার্স, ওকে? তুমি জাস্ট মনে রাখার সুবিধার্থে। এরপরে বৃহৎ সময়ের পূর্বে আমরা ইন ইউজ করি। ইন 1971 উই গট আওয়ার ইন্ডিপেন্ডেন্স, ইন দ্য 90s। সো হিয়ার বিফোর মান্থস অলসো ইউ হ্যাভ টু ইউজ ইন অক্টোবর। পার্টস অফ দ্য ডে, মান্থ, ইয়ার, সিজন উই ইউজ ইন। পার্টস অফ দ্য ডে এটা আমি তোমাদেরকে বলবো, আমরা ইন দ্য মর্নিং, ইন দ্য আফটারনুন, ইন দ্য ইভিনিং এভাবে ইউজ করি, ইন ইউজ করি, ওটা হচ্ছে পার্টস অফ দ্য ডে। আসলে কেন পার্টস অফ দ্য ডে এর পূর্বে ব্যবহৃত হয় এটা, আবার তুমি যদি স্পেসিফিক টাইম বলো, অ্যাট নুন, অ্যাট নাইট, অ্যাট ডন ইউজ করি, তখন কিন্তু আমরা নুন, নাইট কিংবা ডন এগুলোর পূর্বে কিন্তু আমরা অ্যাট ইউজ করি। কাজে আমরা জানি স্পেসিফিক সময়ের পূর্বে আমরা অ্যাট ইউজ করি, কাজেই আসলে নুন, নাইট কিংবা ডনের পূর্বে কেন যে অ্যাট ইউজ করা হয়, এটা যারা ব্রিটিশরা ইউজ করে এটা ওখানেই বলা আছে, এটা ব্রিটিশরা ইউজ করে। তাই আসলে ব্রিটিশরা নাইট বলতে আসলে স্পেসিফিক কোন সময়টা নির্দেশ করে, এটা কি 10 o'clock, এটা কি 12 কে নির্দেশ করে, এটা কোনো স্পেসিফিক আসলে সময় নাই, কিন্তু নাইট বললে অ্যাট নাইট বলে। কিন্তু ইভিনিং এর সময়টাকে আবার একটা ডিউরেশন হিসেবে কল্পনা করে, তখন ইন ইউজ করা হয়। ইন দ্য মর্নিং, মর্নিং সময়টাকেও একটা ডিউরেশন হিসেবে কল্পনা করা হয়। এটা ব্রিটিশরা যেহেতু টাইমের পূর্বে ইউজ করে, আমাদেরও আসলে এভাবে ইউজ করতে হচ্ছে, ওকে? সো বিফোর মান্থ অ্যান্ড ইয়ার, সিজন, ইন উইন্টার, ইন স্প্রিং এটসেট্রা, উই হ্যাভ টু ইউজ দ্য প্রিপোজিশন ইন। সো দিস ইজ দিজ আর দ্য ইউসেজেস অফ অ্যাট, অন, ইন। তাহলে তুমি সিরিয়াল ধরতে পারো, অ্যাট হচ্ছে স্পেসিফিক, অ্যাটের চাইতে একটু বড় সময় ডে, ডেস এর পূর্বে অন, আর তার চাইতে বড় সময় মান্থস, ইয়ার, তার পূর্বে হচ্ছে ইন। একটা পিরিয়ড, একটা লং পিরিয়ড অফ টাইম বুঝালে তখন ইন ইউজ করি। ঠিক তেমনি আবার প্লেসের পূর্বেও কিন্তু অন ইউজ করা হয় না, এমনিতে অ্যাট আর ইন ইউজ করা হয়। অ্যাট ইজ ইউজ বিফোর স্পেসিফিক প্লেস, দ্য প্রিপোজিশন অ্যাট ইজ ইউজ বিফোর প্লেস অলসো। When you want to mention a specific place, I was born at Chittagong in Bangladesh. In comparison with Bangladesh, Chittagong is specific place, is a specific place. Abar Chattogramer moddhe jodi tumi aro place ke mention korte jao, I was born at Panchlaish in Chittagong. Chattogramer moddhe ekta jayga ache Panchlaish, Chattogram tulonay Panchlaish ta onek choto. To jinish ta ebhabe kintu স্পেসিফিক টাইম প্লেসটাকে পূর্বে অ্যাট ইউজ করা হয়, ওকে? সো অ্যাট ইজ ইউজ বিফোর স্পেসিফিক প্লেস অ্যান্ড ইন ইজ ইউজ বিফোর লার্জার প্লেস ইন দ্য ওয়ার্ল্ড, ইন বাংলাদেশ, ওকে? বাংলাদেশের পূর্বে কিন্তু অ্যাট ইউজ করছি না আমরা কখনো, ওকে? সো ইন দ্য ওয়ার্ল্ড, ইন বাংলাদেশ এক্সেট্রা। কাজেই তুমি দেখো এগুলো, এই প্রিপোজিশনগুলো আমাদের ইউজের উপরে ডিপেন্ড করে আমরা টাইম মেনশন করছি নাকি প্লেস মেনশন করছি, ওকে? সো মাই বার্থডে ইজ ইন অক্টোবর, মাই বার্থডে ইজ অন অক্টোবর 22, স্পেসিফিক ডেট, স্পেসিফিক ডেট, দ্যাটস ওয়াই উই হ্যাভ টু ইউজ অন, আমাদের অন ব্যবহার করতে হবে এখানে। এর আর এটা মাসের পূর্বে ইন ব্যবহার করতে হবে। কাজে তোমাদের এখন আর কনফিউশনের আশা করি কোনো কারণ নেই, তোমাদেরকে আমি এক্সপ্লেন করে দিয়েছি, ওকে? এটাও আশা করি তোমরা পড়লে পারবে। পিটার ওয়ান্টস টু স্টার্ট দ্য মিটিং ইন টাইম, অন টাইম, হোয়েন উইল ইউজ অন টাইম, হোয়েন উইল ইউজ ইন টাইম, ওকে? বিফোর ইটস লেট, নো ফিক্স টাইম, ডেড লাইন। এখানে যেহেতু স্টার্ট দিয়েছে, দ্য লাস্ট মোমেন্ট বিফোর ডুইং, সো পিটার ওয়ান্টস টু স্টার্ট দ্য মিটিং কি হবে? এটা ফিনিশ দ্য মিটিং, ফিক্সড টাইমে ফিনিশ করবে, অন টাইম আর ইন টাইম হবে আর কি, যত সময় শুরু করতে যাচ্ছে, বিফোর ইটস টু লেট। তুমি এটার অর্থ হচ্ছে এটা, সে দেরি হওয়ার পূর্বে শুরু করতে যাচ্ছে, বিফোর ইটস টু লেট, দ্যাট মিনস ইন টাইম। হি ওয়ান্টস টু ফিনিশ দ্য মিটিং অন টাইম, ফিক্সড টাইম, যে টাইমটা মেনশন করা আছে সেই ফিক্সড টাইমে
শেষ করতে যাচ্ছি ওকে ইন দা মর্নিং এই যে আমি তোমাদেরকে যেটা বলেছি ইন দা মর্নিং ইন দা আফটারনুন ইন দা ইভিনিং ভার্সেস এট নুন এট নাইট এট সানরাইজ এট ডন এটা ব্রিটিশরা মনে করে যে এগুলো হচ্ছে দিনের কতগুলো পার্টিকুলার সময় ডনটাও একটা পার্টিকুলার সময় সানরাইজ তো অবশ্যই একটা পার্টিকুলার সময় এটা তো আমরা বুঝতেই পারছি সূর্য উদয়ের সময়টা কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে ওকে সূর্য উদয়ের সময়টা হয় 6:05 পাঁচ মিনিটে সূর্য হয় এদিকে থাকবে না হয় পৃথিবীর ওই প্রান্তে থাকে সূর্য উদয় কখনো তোমরা খেয়াল করলে দেখবে সূর্য যখন যখন হয় তখন কিন্তু খুব সময় লাগে না দু এক মিনিটের মধ্যে সূর্যটা কিন্তু কমপ্লিটলি পৃথিবীর এই সাইডে চলে আসে আমরা তো জানি সূর্য কিভাবে উদয় হচ্ছে আসলে ওটা জাস্ট দিগন্তর এদিকে আর ওইদিকে যাচ্ছে পৃথিবীর ঘূর্ণনের কারণে সূর্য তো আর ঘুরছে না বিষয়টা তো হচ্ছে পৃথিবী ঘুরছে জাস্ট দিগন্তের এই পাশে আর ওই পাশে এদিকে ডুবে গেলে সেটা আরেক দিক দিয়ে রাইজ হচ্ছে বিষয়টা হচ্ছে এরকম কাজে এটা একটা ফিক্সড টাইম কিন্তু আসলে ব্রিটিশরা মনে করে যে নুন নাইট ডন এগুলো হচ্ছে কতগুলো ফিক্সড টাইম দ্যাটস ওয়াই দ্যাই ইউজ অ্যাট বিফোর দিস টাইম and in the morning in the afternoon in the evening these are duration of time morning kichukon thake afternoon kichukon thake kaje ora otake tara ekta ektu longer time mone kore that's why they use in tara use kore bole ashle amader explain korte hocche ar ki okay so we'll end our class today here ami ekhane ektu shesh kori আরো একটা শীট আমি তোমাদেরকে দিয়েছি কমন এরর্স এর উপরে ওখানে একদম রুলস গুলো এক্সপ্লেইন করা আছে তোমরা দেখবে দুইটা দিয়েছি আমি কমন এরর্স এর উপরে একটা ওয়ার্ড ফাইল একটা স্লাইড ওয়ার্ড ফাইলের রুলস গুলো কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট তোমরা পড়লে বুঝবে ওগুলো তোমাদের জন্য কতটুকু ইম্পর্টেন্ট পড়ে দেখবা পড়লে বুঝতে পারবে ওগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য ওকে নাও রেসপন্স চৈতিকে আমি দেখতে পাচ্ছি এখানে রোল নাম্বার 70 আমি দেখতে পাচ্ছি তোমার চ্যাটও দেখতে পাচ্ছি 72 প্রেজেন্ট 74 আজকে অনেকজন প্রেজেন্ট ছিল 74 আই থিংক অ্যাবসেন্ট 74 প্রেজেন্ট জি ম্যাডাম হ্যাঁ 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 তোমাকে প্রেজেন্ট দেখতে পাচ্ছি 76 present hey ha yes ma'am and 77 present jalal 78 present saima 79 mono absent or permanently mono absent thage yes 79 is absent 79 absent 80 roll number 80 present rafa 81 tuhin present 82 82
আমি তোমাদের বলবো আজকে কিন্তু সবাই প্রেজেন্ট আছো মোটামুটি 120 কি প্রেজেন্ট আছো ইয়েস অনিক 21 প্রেজেন্ট 22 আই থিঙ্ক পার্মানেন্টলি অ্যাবসেন্ট ইয়েস 122 পার্মানেন্টলি অ্যাবসেন্ট 23 ইয়েস ম্যাম প্রেজেন্ট 24 প্রেজেন্ট 25 আই থিঙ্ক পার্মানেন্টলি অ্যাবসেন্ট 25 টু অ্যাবসেন্ট হ্যাঁ 25 ও অ্যাবসেন্ট 26 ম্যাম ওর বসে ম্যাম নেট প্রবলেম ম্যাম ও ছিল ক্লাসে কিন্তু হ্যাঁ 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 ওর আমি চ্যাট বক্সে দেখতে পাচ্ছি 26 27 চ্যাট বক্সে দিছেন ম্যাম চ্যাট বক্সে আছে 27 26 কেও দেখতে পাচ্ছি 27 ম্যাম হ্যাঁ হ্যাঁ আমি দেখি দাও 28 দেখতে পাচ্ছি চ্যাট বক্সে 26 28 27 তো নাই মনে হয় হ্যাঁ আছে আছে হ্যাঁ 27 28 ও চ্যাট বক্সে আছে 29 yes ma'am yes 130 present 31 present yes madam ha shommo chak present ha 132 yes ma'am yes present tarpore 18 7 ki aske nai ম্যাম ও তো ছিল ম্যাম মনে হয় নেট কানেকশনের সমস্যার কারণে চলে গিয়েছে মনে হয় ম্যাম আচ্ছা তা ও তো থাকে এমনিতে হ্যাঁ হ্যাঁ জি ম্যাম আর আচ্ছা 9 তো আছে জি ম্যাম দেখতে পাচ্ছি 1822 হ্যাঁ প্রেজেন্ট 125 128 হ্যাঁ প্রেজেন্ট দেখতে পাচ্ছি আমি ইয়েস ম্যাম হ্যাঁ হ্যাঁ 18128 প্রেজেন্ট তারপর হচ্ছে শুধুমাত্র মনে হয় 1569 At 15 batch ranges. Okay, thank you and see you after vacation. তোমাদের আমি স্লাইড আর যদি আমার পড়ানোর বাকি থাকে বন্ধের মধ্যে চেষ্টা করব আমি কি কি বাকি আছে at least আমার পোরশন গ্রামার পোরশনে আর কি কি বাকি আছে আমি দিয়ে দেব তোমাদের যাতে তোমরা পড়ে ফেলতে পারো
আর এই এই কয়েকদিনও কিছুদিন আগে আমি তোমাদের কিছু স্লাইড দিয়েছিলাম, কন্ডিশনাল সেন্টেন্স ওয়ার্ড ফর্মেশন দিয়েছি মনে হয়, চেক করিও সবাই, তো এগুলো পড়ে ফেলো, পড়ে ফেললে পরীক্ষার জন্য অনেক প্রিপারেশন হয়ে যাবে তোমাদের। হ্যাঁ ওকে, থ্যাংক ইউ অ্যান্ড সি ইউ আফটার ইউর মিড টার্ম ভ্যাকেশন, টিল দেন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।